হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ফাহাদ পেজ চ্যানেল থেকে ফাহাদ আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ময়না পাখিকে গোসল করাবো। আমার ময়না পাখিটির বয়স প্রায় 2 মাসের কাছাকাছি। তো গোসল করানোর সময় আপনি মূলত একটি বাটি অথবা বলের মধ্যে খাঁচার ভিতরে পানি দিয়ে দেবেন, ও নিজে থেকেই গোসল করে নেবে, দেখতেই পাচ্ছেন। তো ওকে অ্যাটলিস্ট 10 দিন আগে গোসল করানো হয়েছে, যেহেতু বাহিরের ওয়েদার প্রচণ্ড গরম। আর একটি ময়না পাখিকে 2 থেকে 3 মাস হলেই সপ্তাহে অন্তত 2 দিন গোসল করানো উচিত। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে গোসল করতেছে।